বাংলাদেশের অর্থনীতিতে পোল্ট্রির গুরুত্ব অপরিসীম। জাতীয় আয়, বৈদেশিক মুদ্রা অর্জন ও দেশের দরিদ্র ও প্রান্তিক কৃষকের জীবন জীবিকা পোল্ট্রি পালনের সাথে নিবিড়ভাবে সম্পৃক্ত। বর্তমানে পোল্ট্রি পালন বসত বাড়ির আঙিনা ছাড়িয়ে খামারে রূপ নিয়েছে। ময়মনসিংহ জেলাধীন ত্রিশাল উপজেলার জনাব ATM মনিরুজ্জামান এমনি একজন সফল পোল্ট্রি উদ্যোক্তা। তিনি পরিবেশ ও বিজ্ঞান সম্মতভাবে প্রতিষ্ঠা করেছেন এম পোল্ট্রি খামার। এই খামারে মুরগির মধ্যে কোনটি ডিম উৎপাদনকারী, কোনটি মাংস উৎপাদনকারী। এখানে ডিম উৎপাদন করে সাধারণত বাচ্চা ফোটানো হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোল্ট্রি সেক্টরে কাজ করি। সেই অভিজ্ঞতার আলোকে আমি নিজস্ব একটা ছোট্ট ফার্ম শুরু করি। আস্তে আস্তে সেই ফার্মের যাত্রা শুরু। আমি যখন আমার শিক্ষা, মেধা এবং প্রজ্ঞায় আমি যখন একটু আগায় আসতে শুরু করলাম, তখন আমার নিজস্ব চিন্তায় আমি চিন্তা করলাম যে বৃহত্তর ময়মনসিংহের সোনালী মুরগি আমাদের এখানে নেই। বগুড়া এবং জয়পুরহাটে এটার প্রচলন বেশি। তখন আমি এই বৃহত্তর ময়মনসিংহের সোনালী মুরগির প্রচার এবং মুরগির যে ব্যাপকতা শুরু করার লক্ষ্যে 2013 থেকে আজকে পর্যন্ত আমি এই সোনালী প্যারেন্টস থেকে আমার বাচ্চা উৎপাদন হচ্ছে এবং এই বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে চলে যাচ্ছে। এবং বিশেষ করে আমি আমার বাচ্চা যারা এখান থেকে আমি 3টা বিষয় আমি এখানে ইনশিওর করি। একটা হলো বাচ্চার গুণগত মান নিশ্চিত করি যে বাচ্চারা আমার 100% A গ্রেড যাতে হয় এবং বাচ্চার মর্টালিটি আমার কম হবে এবং রোগ বালাই কম হবে। দ্বিতীয় হলো যে অল্প দিনে সেটা ওজনে আসে। এটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে আমি একটা গবেষণা তথ্য তৈরি করি নিজে। সারা বাংলাদেশে প্রোটিন হ্যাচারির বাচ্চাগুলি উৎকৃষ্ট মানের বলে বিবেচিত হয়েছে এবং পরিচিতি লাভ করেছে। এখন আমার অসংখ্য খামারি রয়েছে, যে সকল যুবক যুবতীরা বেকার ছিল তাদেরকে আমি উদ্বুদ্ধ করি যে এই মুরগি পালনে লাভ হয় এবং এই মুরগি পালন করে তারা অনেক অর্থ উপার্জন করছে এবং তারা লাভবান হচ্ছে। আমার অনেক মহিলা উদ্যোগীরা এই মুরগি পালন করছে। 500, 300, 400 এরকম করে ছোট ছোট খামারি করে তারা এই মুরগি পালন করছে। এই মুরগি পালন পদ্ধতি অত্যন্ত সহজ। আমি সেই বিষয়ে একটা সম্যক জ্ঞান ধারণের জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র আমি শুরু করেছি। এই খামারে সে উদ্দেশ্যে সোনালী প্যারেন্টের রয়েছে একটি বিশাল শেড। এখানে সোনালী মুরগির সংখ্যা প্রায় 2000টি। এই মুরগির বয়স 120 দিন হলে ডিম দেয়। এই খামারে প্রতি 9টি মুরগির জন্য একটি করে মোরগ রাখা হয়েছে। তারা সময় মতো ডিম সংগ্রহ করে উপযুক্ত ডিমগুলো ইনকিউবেটরে সাজিয়ে বাচ্চা উঠানোর ব্যবস্থা গ্রহণ করে। এই খামারে জৈব নিরাপত্তা সঠিকভাবে মেনে চলা হয়। এখান থেকে বাচ্চা নিয়ে অনেকে মুরগি পালন করছে, আবার অনেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করে তাদের নিজেদের জীবনে প্রয়োগ করার চিন্তা করছেন। জনাব মনিরুজ্জামান এই খামার পরিচালনার জন্য জেলা ও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতা পেয়ে থাকেন। জনাব মনিরুজ্জামানের এই পোল্ট্রি খামার দেশের পোল্ট্রি উন্নয়নে যথেষ্ট অবদান রেখে চলেছে। আমাদের প্রত্যাশা তার মতো আরো অনেক উদ্যোগী পোল্ট্রির উন্নয়নে এগিয়ে এসে দেশের আমিষের চাহিদা পূরণে অবদান রাখবেন।